ক্যামেরা সেট করাটা ডিফিকাল্ট ছিল, তো ভাবলাম যে স্ট্যান্ডটাকে দাঁড় করিয়ে দেন তার বেশি বকবক না করে তাহলে শুরু করা যাক। চলো। Wow! 3, 2, 1, go! হে এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্টারেস্টিং পার্টটা একটু অন্যরকম হবে। আগে কোনোদিন আমি এরকম ভিডিও শ্যুট করিনি, আজকেই ফার্স্ট টাইম করছি। তো চলো কিভাবে কি করছি না করছি সেটা দেখতে হবে, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। ওকে, তো চলো আগে স্টার্ট করি। আর বেশি কথা বলবো না বা বেশি বকবক করবো না, আজকে তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করব। চুলটা ভালো করে বেঁধে নিয়েছি যাতে চুলটা আমার এদিক ওদিক না হয়ে যায়। তো সেই কারণে ভিডিওটা শুরু করার আগে আগে তোমাদের দেখাচ্ছি যে ফ্রিজটা ভালো করে দেখে নিয়েছো, যে কেন ফ্রিজটা দেখাচ্ছি সেটাও বুঝতে পারবে। তো চলো আগে ফ্রিজের ভেতরে কী আছে সেটা দেখে নিই। এখানে ফ্রুটস আছে, তো এখানে কিছু ফ্রিজে এখানে মাজা রেখেছি ডিপ ফ্রিজে, আর এমনি কিছু বেসিক্যালি কিছু নেই। তো এই হচ্ছে, আর এগুলো রয়েছে আইস প্যাড। তো এই তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কি আছে ফ্রিজে। তো ফ্রিজে এমন কি হঠাৎ দেখালাম, তো ফ্রিজে কি আছে এমন কি কেন দেখাচ্ছি আমি ফ্রিজটা, সেটার কারণটা এক্ষুনি বুঝতে পারবে। তো বেসিক্যালি সবাই আর কি কম বেশি করেই থাকে বাড়িতে। তো আজকে ফ্রিজটাকে পুরো ভাবলাম যে পরিষ্কার করব। তো সেই জন্যই মেন বেসিক্যালি দেখানো, ফ্রিজটাকে ওয়াশ করব ভালো করে। তো সেটারই ভাবলাম একটা ছোট্ট একটা ব্লগ হয়েই যাবে। তো ফ্রিজটাও একটু নোংরা হয়েছে, তো ভাবলাম যে না পরিষ্কার করে নিই, আর অনেকটা টাইম লাগবে। তো ফার্স্টে পরিষ্কার করে নিই, বাকি কথাটা লাস্টে বলবো, ঠিক আছে? ফার্স্টে কাজ হচ্ছে আমার ফ্রিজ থেকে জিনিসপত্রগুলো আগে নামাবো। তো নামিয়ে নিই। তো ফ্রিজের এই এক একটা পার্ট খুলতে হবে। ক্যামেরা সেট করাটা ডিফিকাল্ট ছিল, তো ভাবলাম যে স্ট্যান্ডটাকে দাঁড় করিয়ে ভাবলাম যে ওটার উপরে রেখে করি ভিডিওটা, তো বেটার হবে। তো এখন মনে হয় বেটার পজিশনে দেখা যাচ্ছে আমাকে। তো চলো তাড়াতাড়ি করি, অনেকটা টাইম হয়ে গেছে, এই ক্যামেরা সেট করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে। তো তাড়াতাড়ি ঝটপট করি এবারে। তোমরা মনে হয় বোর হচ্ছ, তো আমি চটপট কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? ওকে চলো, বাই, টাটা। তো ফাইনালি আমার কমপ্লিট কাজ। তো ফ্রিজটা দেখে বুঝতে পারছি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। একবার চলো দেখিয়ে দিই তাহলে তোমাদেরকে, তাহলে তোমরা দেখতে পেলে যে ফ্রিজে সেরকম কিছু ছিল না, ওই জন্যই পরিষ্কারটা করেছি। ভাবলাম যে পরিষ্কার করছি, এখন একটু ব্লগই শ্যুট করে নিই। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। ফ্রেশ হয়ে তারপর এক জায়গায় বেরোবো আমি। তো চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো যে আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তারপর আমি ফ্রেশ হয়ে হালকা মেকআপ টাচ করে বেরিয়ে পড়লাম। সামনেই যাচ্ছি, ওই জন্য আমি হাঁটা পথেই আর কি যাচ্ছি। আকাশের ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখতে। আর এই কুর্তিটা দেখতে পাচ্ছ যে আমি যেটা কিনেছিলাম হচ্ছে নিউ মার্কেট থেকে। যারা নিউ মার্কেটে ব্লগ দেখেছো আমার, তারা জানবে, এটা দেখেছো, সেখানে আমি দেখিয়েছি। আর যারা যারা দেখোনি নিউ মার্কেটের ব্লগটা, তারা চটপট গিয়ে দেখে নাও। আর খুব সুন্দর সত্যি কুর্তিটা, আমার খুব পছন্দ হয়েছে। আর দেখতে পাচ্ছ কাকিমা কত সুন্দর করে যত্ন করে আমার জিনিসটা সেলাই করে দিচ্ছে আর কি। আর তোমরা জানিও কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে, আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। তারপরে গেলাম ঝালমুড়ি খেতে, সন্ধে হয়ে গেছিলো। তারপর ঝালমুড়ি নিয়ে বাড়ি ফিরছিলাম। তো আজকের জন্য এইটুকুই ছিল ব্লগটা, আবার একটা নেক্সট ব্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি। চলো বাই বাই, টাটা।